ডক্টর সৌরদীপ দত্ত আবার আপনাদের সামনে একজন পেশেন্ট নিয়ে এসছি রেজুমিনেট ফিজিওথেরাপি অ্যান্ড কায়োপ্যাথি ক্লিনিক থেকে। আজকে আমার সঙ্গে যিনি পেশেন্ট আছেন তার মেনলি প্রবলেম হচ্ছে সার্ভাইকাল রিজিয়নে, সেখান থেকে ওনার একটা হেডেক ইস্যু হচ্ছে এবং মাথাটা ধরে থাকছে, অনেকটা ভারী হয়ে থাকছে, কখনো কখনো মাথায় একটু চক্করও দিচ্ছে। তো আমরা ওনার উপর অ্যাপ্লাই করছি ক্রেনিয়াল অস্টিওপ্যাথি। ক্রেনিয়াল অস্টিওপ্যাথি এমন একটা জিনিস যেটা আমাদের ধরুন ব্রেন এবং তার সঙ্গে সার্ভাইকাল যে স্পাইনাল কর্ডটা থাকে সেই রিজিয়নটায় আমরা কাজ করি এবং এতে আস্তে আস্তে করে একটা মুভমেন্ট তৈরি হয়, একটা রিদিম তৈরি হয়। তো রিদিমিক মোশনে এটা কাজ করে যাতে আস্তে আস্তে করে আমাদের যে সার্ভাইকাল রিজিয়নে যে পেন যেটা থাকে এবং তার সঙ্গে যদি কোনো মাথা ধরা থাকে বা মাথা ঘোরা থাকে বা মাথা ভারী হয় যেটা থাকে, সেই জিনিসটাকে অনেকাংশেই কম করে দেওয়া যায়। এর সঙ্গে কিছু নেক এক্সারসাইজ করলে পারে পেশেন্ট কিন্তু খুব ভালো থাকে। তো আসুন দেখে নিই আমরা সার্ভাইকাল রিজিয়ন এবং ক্রেনিয়ালে যে ক্রেনিয়াল অস্টিওপ্যাথি করছি সেইটা। আমাদের হ্যান্ডের মুভমেন্ট হবে জাস্ট লাইক দিস, এরকম ভাবে আমরা হাতটাকে আস্তে আস্তে করে দেব এবং সেখানে একটা মুভমেন্ট তৈরি করবো, রিদিমিক মোশন তৈরি করবো। অমৃতসর থেকে এসেছেন রাজমিন্দর ম্যাডাম। তো আসুন জেনে নিই ওনার কি কি সমস্যা ছিল এবং আমরা কয়েকটা সিটিং কায়োপ্যাথিক অ্যাডজাস্টমেন্ট করেছি, করার পরে ওনার কিরকম ফিলিং লাগছে। ঠিক আছে, बोलिए मैडम आपका क्या क्या प्रॉब्लम था? मेरी कमर में दर्द था अच्छा, और बैक में सर्वाइकल रीजन में मेन cervical प्रॉब्लम में, था, हाँ, और पाँव पैर में काफ मसल में प्रॉब्लम था। तो अभी हम लोग आपको 4-5 सीटिंग दिया है, तो वो सीटिंग के बाद आपका अभी कैसा फीलिंग हो रहा है? अभी 75% 75% ठीक लग रहा है। अच्छा, ओके। बैक पेन अभी लग रहा है? हल्का सा, है हल्का सा लग रहा है। अच्छा, क्योंकि अभी मेरा टाइम नहीं है, मुझे जाना हाँ हाँ हाँ। ये सर्वाइकल पेन अभी कैसा लग रहा है? आज সিটিং के बाद अभी काफी बेटर लग रहा है, ठीक लग रहा है। अच्छा, ठीक है। তো আপলোক আপনারা দেখছেন যে উনি হচ্ছে অলরেডি 5টা সিটিং নিয়েছেন। তো ওনার এখন 75% মতো ওনার কম আছে, মানে 10-এর মধ্যে এখন 7.5 মতো ওনার এখন কম আছে। যেটুকু আছে সেইটুকুর জন্য আমরা কিছু এক্সারসাইজ ওনাকে দেখিয়ে দেবো, রেকমেন্ড করে দেবো এবং উনি সেটা যদি মেনটেন করেন তাহলে আস্তে আস্তে ওনার পুরোপুরি কিওর হয়ে যাবে এবং উনি আপাতত আবার চলে যাবেন পাঞ্জাবে। আবার যখন পরে যখন উনি আসবেন তখন আমরা আবার চেক করব। ওকে ম্যাডাম, থ্যাংক ইউ।